গাছে উঠে বড় গাছগুলোতে উঠা শিখেছে, শিখে ভেঙে আমার জবা গাছের কুড়ি সমেত ডালটাকে নিয়ে কি করছে। সব গাছকে এবার আমাকে তুলে দিতে হবে। হ্যাঁ, শেষ করে দে সব আমার গাছপালা, আমার শখের জিনিস সব শেষ করে দে তুই। হ্যাঁ, ওর গুড়িয়া দিদি খুব খুশি হচ্ছে, কারণ গুড়িয়া দিদিকে তো আমি গাছে হাত দিলে বকতাম, তো এখন তাই কি আমার গাছপালা সব ভেঙে শেষ করে দিচ্ছে, তাতে গুড়িয়া দিদির খুশির সীমা নেই। হ্যাঁ, খেয়ে ফেল সব, কুড়িগুলো খা, তো খেতে দিইনি তো। হ্যাঁ, তাই কি তুমি আমার গাছ ভেঙেছো কেন? গাছ ভেঙেছো কেন?